এখন থেকে এই যে মেট্রো ট্রেন চলাচল করবে একটু বেশি সময় ধরে, আরও 1 ঘন্টা বেশি সময় ধরে। এখন সেটার জন্য আমাদের আবার কিছুটা সময়সূচিতে সামান্য কিছু শেষের দিকে একটু পরিবর্তন আনতে হয়েছে। এখন যদি আমরা উত্তর থেকে মতিঝিলের দিকে তাকাই, তাহলে সকাল 7:10 থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত মেট্রো রেল চলবে। এখানে শুধু আগের যে সময়সূচিগুলো ছিল সেগুলি ঠিক থাকবে। এখন শুধু রাত 8:01 থেকে রাত 9টা পর্যন্ত এটাকে আমরা অফ পিক আওয়ার হিসাবে আমরা ট্রিট করেছি, এবং এটা 12 মিনিট পর পর এই সময়টায় মেট্রো ট্রেন চলবে। আবার যদি ঠিক উল্টা দিকে আসি, মতিঝিল থেকে যদি উত্তরার দিকে আসি, তাহলে আগের যে সময়সূচি ছিলগুলো সেই সময়সূচিগুলো ঠিক থাকবে। আগে সময়ের সাথে যে পরিবর্তনটা আসবে, এখানে আগে 8:40 পরে আর মেট্রো ট্রেন চলাচল করতো না, মানে ওই দিক থেকে শুরু হয়ে যেত, পরে স্টেশন বাই স্টেশন চলতো। এখন 8:41 থেকে রাত 9:40 পর্যন্ত 12 মিনিট পর পর অফ পিক আওয়ারে মেট্রো রেল চলবে। মুদ্রা কথাটা হলো যে 1 ঘন্টা সময় বৃদ্ধি পেয়েছে। এখন 7:10 থেকে আমরা যদি আরেকটু তাকাই, 10:14 পর্যন্ত মেট্রো ট্রেন চলাচল করবে। কিন্তু তার ভিতরে উত্তরা থেকে একরকম হবে এবং মতিঝিল থেকে বাস্তবতার কারণে, কারণ উত্তরা থেকে তো এবার আসতে হবে, তারপর ট্রেনটা যেতে হবে, বাস্তবতার কারণে এটা পৃথক হবে। আপনি উত্তরা থেকে আপনি পাবেন 9টা পর্যন্ত একদম নিয়মিত মেট্রো ট্রেন চলাচল করবে, আপনি যদি উত্তরা থেকে মতিঝিল যাতায়াত করেন। কিন্তু আবার যখন মতিঝিলে এখানে আসবেন, সেখানে থেকে 9:40 সর্বশেষ ট্রেনটা ছেড়ে যাবে, এবং প্রত্যেকটা স্টেশনে থেমে এটা 10:14 যেয়ে উত্তরাতে যেয়ে সর্বশেষ ট্রেন থেমে যাবে। এখানে আমাদের অপারেশন শেষ হয়ে যাবে। মানে স্যার 9:40 পর্যন্ত এখন চলবে? 9টা না, আমি একটু এরকম স্যার, মতিঝিল থেকে শেষ ট্রেন ছাড়বে 9:40 রাত, আর হচ্ছে উত্তর থেকে 9:20 না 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 আর মতিঝিল থেকে 9:40 শেষ ট্রেন। জি, আপনি একটু মুখে একটু বলেন যে উত্তরা থেকে উত্তরা থেকে 1 2 3 4 5 1 2 3 4 5 9:40 আপনি রাত্রে 9টা পর্যন্ত উত্তরা পর্যন্ত আপনি একদম নিয়মিত যাতায়াত করতে পারবেন। উত্তরা থেকে মতিঝিল রাত 9টা পর্যন্ত? 9টা পর্যন্ত উত্তরা থেকে মতিঝিল যে নিয়মিত যে চলাচল করত, সেটা আগে 8টা পর্যন্ত চলতো, এখন 9টা পর্যন্ত আপনি চলাচল করতে পারবেন। এবং 8টার পরে যে ট্রেনগুলো চলবে সেটার হেডওয়ে হবে 12 মিনিট। আর যদি এখন মতিঝিল থেকে যদি আমরা চলাচল করি, যারা মতিঝিল থেকে চলাচল করেন তারা 8:41 যে থেকে রাত 9:40, অর্থাৎ রাত 9:40 মতিঝিল থেকে সর্বশেষ ট্রেনটা ছেড়ে যাবে।